Good morning, viewers. Welcome to another video. This is a kind of a Discovery channel on Animal Planet channel video. You can see the chicks of the dove. We had taken another shot at least 15 days back. 15 দিন আগে আমরা একটা ছবি তুলেছিলাম, সেটার আজকে 15 দিন পরে আমরা সেই একই ঘুঘুর বাচ্চার ছবি বা ভিডিও করার জন্য এসেছি। দর্শক, আপনাদেরকে ন্যাচারাল একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি আমরা। এখানে দুটো ছিল, there were two chicks, now one is missing. I don't know এটা কেন কিভাবে চলে গেল, একটা মারা গেল নাকি it's fell down from the nest of from this lychee tree. I don't know, God knows only. that একটা বাচ্চা কোথায় পড়ে গেল, কেমন করে পড়ে গেল। আমাদের দুটো বাচ্চা ছিল এখানে at least 15 days back. Now there is only one chick. দর্শক, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, স্পষ্ট দেখা যাচ্ছে যে এখানে একটা বাচ্চা। এদের গায়ে জাস্ট দে আর গেটিং দ্য ফেদার্স, এদের লোম এবং তাদের পাখা আসছে এবং চোখগুলো ফুটেছে কিনা আমি জানি না, দূর থেকে দেখতে পাচ্ছি না ক্লিয়ার। হ্যাঁ, চোখ ফুটেছে, এখন চোখ ফুটেছে। আমার মনে হয় এটা আর অ্যানাদার আফটার 2 weeks it can fly, and the mother is waiting somewhere near any লিচি ট্রি or any plum tree. এখানে অনেক বড়ই বাগান আছে, এখানে হয়তো কোথাও মা অপেক্ষা করছে বাচ্চাটার জন্য। আমরা চলে গেলে আবার এখানে চলে আসবে। তো আপনাদেরকে আরও কাছ থেকে দেখাতে পারে কি না, অন্য ভিউ একটা আর একটু উপরের থেকে দেখানো যায় কিনা আমি জানি না, চোখটা দেখানো যাচ্ছে কিনা। ক্যান ইউ সি দ্য আইজ আর ওপেন। দিস ইজ এ ভেরি ন্যাচারাল ভিডিও। একটা খুব আপনাদেরকে আমরা অ্যানিম্যাল প্ল্যানেটে যেভাবে দেখায় সেরকম করার চেষ্টা করছি আমাদের। জানি না কেমন উঠবে এটা, কারণ আমাদের থেকে বেশ অন্তত 2 ফুট 3 ফুট উঁচুতে এই পাখির বাসাটা আছে। ইটস অ্যাবাউট 3 feet away and up from our head, so it's difficult to get the actual shot standing below. নিচে দাঁড়িয়ে শট নেওয়াটা খুবই ডিফিকাল্ট, কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকে একটা ন্যাচারাল ভিউ দেওয়ার চেষ্টা করছি। দর্শক বা যারা ভিউয়ার যারা আছেন আমাদের, আশা করি আপনারা কিছুটা হলেও দেখেছেন। এবং I would request everyone to pray for us, to pray for this chick so that it can grow slowly and finally it can fly. আমরা চাইবো যে আপনারা সবাই একটু দোয়া রাখবেন যেন এটা বড় হয়ে যায় এবং যেটা যেন প্রকৃতিতে যেন উড়াল দিয়ে ওর মার সাথে প্রকৃতিতে যেন আবার উড়াল দিতে পারে, সেই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। Until next video, stay well, bye bye.